হচ্ছে আমার সিট, অর্থাৎ স্লিপার কোচ। এইখানে আমি ঘুমাই যাবো। 2 তলার খাট। এটা আমার ব্যাগ, ট্রাভেল ব্যাগ। এটার মধ্যে আমার পাসপোর্ট, টাকা পয়সা আছে। আর এটা একটু হালকা আরাম করার জন্য। আর ওইটা আমার ব্যাগ। আর এটার মধ্যে পানি আছে। আর এটার মধ্যে আছে কমলা আছে, আপেল, কলা। ওইটার মধ্যে ফল টল কিনে রাখছি, ঝুলাই রাখছি খাওয়ার জন্য। এদিকে 2টা ফ্যান আছে। আর সুন্দর জায়গা আছে, চাইলে ঘুমান যাবে। এই থেকে অবশ্য শিকল আছে, পড়ার কোনো চান্স নাই। আর আমার নিচে ওই যে খোলা বাইনে বসে আছে, ওই দিকেও আছে লোকজন। এই হচ্ছে ইন্ডিয়ান স্লিপার কোচের অবস্থা। মোটামুটি মজা আছে, অনেক শব্দ। এটা যদিও নন এসি। এর পরের বার যখন আমি গাড়িতে উঠবো এসি কাটবো, নাহলে এসিতে এত মানে নয় শব্দ হয় না, চিল্লাপালা নাই। নন এসি তো, তাই দেখা যায় যে কুড়াগাড়া কেদা মেদা নিয়ে সব। এই হচ্ছে আমার টোটাল অবস্থা। এখন এখানে 2 ঘন্টার মতো, 2 দিনের মতো থাকা লাগবে। এই হচ্ছে টোটাল অবস্থা।